দর্শক ভাইদের আজকে একটা ক্যান্ডি বকনা দেখাবো, এতটা সৌন্দর্য। এর মাথাটা দেখেন কত সৌন্দর্য, মাথার টেনে কোনো কম্বল নাই, কোনো লাভি নাই, কানগুলো ছোট এবং ঠোঁটটা গোলাপি। এইখান থেকে এই পুরো দেখান যে কতটা সৌন্দর্য, অ্যাকচুয়ালি মানে খুবই সুন্দর বকনা। তারপরে দর্শক ভাইদের দেখান যে এর বাহ্যিক বৈশিষ্ট্য, এর পেট মানে এই ঘাড়ের থেকে শুরু করে ন্যাস পর্যন্ত, মাথা পর্যন্ত কতটা সৌন্দর্য। একটা স্পেশাল একটা সুন্দর বকনা ভাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই। আমিন ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা। আমার ফার্মের নাম আমিন ডেয়ারি ফার্ম, বাসা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, হাটের পূর্ব পাশে। আমার নামও আমিন। আমি প্রতিনিয়ত আসলে আপনাকে যে প্রোগ্রাম করে থাকি, আজকে 3টা বাচ্চা দেখাবো। সেফজনের বাচ্চা আপনার 11 মাস, 10.5 মাস 2টা হবে, আর একটা হবে আপনার 6 মাস প্লাস। 3টা বাচ্চা দেখাবো, স্পেশাল বাচ্চা। তার ভিতরে একটা রেড ফ্রিজিয়াম আছে আর 2টা হলিস্টাইন ফ্রিজিয়াম। এসিআই বীজের যে বাচ্চাগুলো, সেই বাচ্চা আমার কাছে 2টা পাবেন, আর একটা পাবেন রেড ফ্রিজিয়াম। 3টা বাচ্চা স্পেশাল কালেকশন ভাই। আশা করি দর্শক ভাইরা পছন্দ হবে এবং জাত মান সব দিক দিয়ে ভালো হবে। আচ্ছা, তো আমিন ভাই চলুন আমরা দেখি বক্তা বাচ্চাগুলি কেমন। জি দেখান। বন্ধুরা, শুরুতে দেখছেন আপনারা 1 নম্বর বক্তা, সুন্দর একটা বক্তা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। চলুন আমরা বিস্তারিত জেনে নিই। আমিন ভাই, 1 নম্বরের বক্তাটা জাতমান বয়সটা বিস্তারিত। এটা ভাই একটা এসিআই বীজের একটা হলিস্টাইন ফ্রিজিয়াম বাচ্চা। মানে এই বাচ্চাটা দর্শক ভাইদের কী বলবো, মানে আমার মানে ব্যবসার বয়সে আমি এত সুন্দর বাচ্চা দেখি নাই। আপনি নিজেই দেখেন যে বাচ্চাটার মাথার তেন শুরু করে নেস পর্যন্ত, পা পর্যন্ত কতটা সুন্দর। এর মাথাটা ছোট, কোনো লাভি নাই, কোনো কম্বল নাই, একদমই গাভীর মাথা, মানে সম্পূর্ণ একটা সিমটম গাভীর মাথা, ঠিক আছে। ঠোঁটটা গোলাপি, কোনো দেখেন কোনো লাভি নাই, কম্বল নাই, ঠিক আছে। এবং এত পরিমাণ খায় গরুটা, এবং দুধও পাইছে ভাই। মায়ের প্রচুর দুধ হয়, প্রায় 25 লিটার আপ এর মায়ের দুধ। এটা খামার থেকে, এটা এই বাচ্চাটা খামার থেকে নেওয়া, ঠিক আছে। এর মাথা যেমন গেট আপ, এর মায়েরও তেমন মানে সুন্দর ছিল। ঠিক আছে, নিপিল 4টা দেখছেন। বয়সটা কেমন হবে ভাই? এর বয়স হবে আপনার 6 মাস প্লাস মাইনাস। আচ্ছা, তাহলে পরিপূর্ণ খাওয়া ধরছে। জি, পরিপূর্ণ খাওয়া ধরছে, সম্পূর্ণ খায়, ভুসি গুড়ি ধানের ইয়াতে সব খায়। আর এই বাচ্চাটা একটা দেখতে একটা কেমন দেখেন আপনি দর্শক ভাই দেখেন, আমরা বিভিন্ন যে মিল্ক ক্যান্ডি যে অ্যাডটা দেখতাম, বাংলাদেশে একটা মিল্ক ক্যান্ডি একটা চকলেটের অ্যাড দেখতাম, ওখানে একটা গরুর ছবি দেখা যায়। দেখেন এই গরুর ছবিটা করলে পরে ইয়ের মতোই, খুবই কিউট গরু। মানে আমি এত সুন্দর কিউট গরু দেখি, আপনি নিজে দেখেন গরুটা কত সুন্দর কিউট গরু। কেউ যদি মনে করে সিঙ্গালে কেউ কিনবে, নিয়ে লালন পালন করবে, একদম বাচ্চা মানুষের মতো লালন পালন করতে পারবে, খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ। তাহলে 1 নম্বরের বক্তার দামটা কেমন রাখছেন? 1 নম্বরের বকনার দাম রাখছি মাত্র 65,000 টাকা। দাম দর করতে পারবে? হালকা কিছু অন্য করতে হবে ভাই, এখানে আহামরি দাম যায় না। ওই 65 দাম বলছি, বলবে 50-55 ওসব দামে হবে না, হালকা কিছু অনার করা যাবে, তাছাড়া বেশি না ভাই। তাহলে 1 নম্বর বক্তাটার দাম 65 টাকা। আর ভালো লাগলে নেবে, না লাগবে। এত সুন্দর গরুটা দর্শক ভাড়া যদি 100-তে 100 পছন্দ করতে হবে, মানে 2-4-100 গরুর ভিতরে একটা করে মানে এসব বাছুর পাওয়া যায় ভাই। 2 নম্বরে একটা সুন্দর বক্তা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে, এটা একটু বড় সড় বক্তা। আর 2 নম্বর এটা জাতমান বয়সটা ভাই? এটা ভাই একটা রেড ফ্রিজিয়াম ভাই। এটা অনেকে ইন্ডিয়ান বলে, অনেকে বিভিন্ন জাত বলে, এটা আমি বলবো রেড ফ্রিজিয়াম। বাচ্চাটা দর্শক ভাই দেখান যে আসলে এর পায়ের মানে সর্বপ্রথম এর সিনটা হচ্ছে পাও দেওয়া, এত 4টা মোটা মোটা, এবং তলা বাদ দিয়ে মাথার তেল শুরু করে নেওয়া পর্যন্ত খুবই সুন্দর গেট আপ। রেড ফ্রিজিয়াম আমরা সচরাচর প্রচুর প্রোগ্রামে দেখি, আমাদের পাবনা জেলায় প্রচুর প্রোগ্রাম হয়। আমি আসলে এই টাইপের রেড ফ্রিজিয়াম যদি কোনো দর্শক ভাই মিলাইতে পারে কোনো খামার থেকে, নিয়ে নিবে, ঠিক আছে। এর মাথাটা সুন্দর, কোনো লাভি তেমন নাই, কুম্বলও তেমন নাই, ঠিক আছে। ন্যাসটাও ছোটো, মাথাটাও অনেক ভারী মাথা, ঠিক আছে। একটা আদর্শ একটা গাভী হবে ভাই, এটা বিশাল একটা বিগ সাইজ একটা গাভী হবে। 3টা বকনা দেখাবো, 3টা বকনা স্পেশাল, তার ভিতরে এটা একটা আলাদা একটা স্পেশাল। উলান পালানটা দেখি। উলান পালান কি বলবো ভাই, এটা মনে হচ্ছে 6 মাসের প্রেগনেন্ট, এত সুন্দর আল্লাহ উলান দিছে। ওলান অনেক ভালো আছে, এই দেখেন। নিপেল 4টা দেখছেন, দেখছেন জাগা কি ভাই, কিচ্ছু কেন ভাই, একদম হ্যাঁ, খুবই শান্তষ্ট আল্লাহ পাক যে উলান দিছে। আর 2 নম্বরের বক্তাটার বয়স কেমন হবে? এটার বয়স হবে আপনার 10.5 থেকে 11 মাসের মতো কাছাকাছি, প্লাস মাইনাস কিছু হতে পারে, ঠিক আছে। কিনা জিনিস অ্যাকুরেট ভাই বলা যাবে না, তারপরেও যেটা বলছি এর ভিতরে থাকবে, 10.5 থেকে 11 মাসের ভিতরে থাকবে। দর্শক ভাই দেখান যে এর কোনো রোগ বাদি কিচ্ছু নাই ভাই, পরিপূর্ণ সুস্থ, আর অনেক বড় সড়ো একটা বকনা হবে ভাই, মানে একটা বিগ সাইজ একটা গাভী হবে। আচ্ছা, 2 নম্বরটার দাম কেমন রাখছেন? এটার দাম রাখছি যদি কোনো দর্শক ভাই নেয়, তাহলে এটার দাম রাখছি 95,000 টাকা। 2 নম্বর বক্তা 95,000 টাকা, মাত্র 95,000 টাকা হলে দেওয়া যাবে। এত সুন্দর একটা গাভী মানে এত মানে হবে তা বলার মতো না, একটা বিগ সাইজ গাভী হবে। এবং এর উলান পালান মনে হচ্ছে যে এখনই মনে 4 মাস প্রেগনেন্ট, খুব
খুবই একটা জাতের গরু ভাই। তারপরে 3 নম্বরে একটা সুন্দর বকনা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে, এটা একটু বড় সড়ো বকনা। আমিন ভাই 3 নম্বর এটা জাতমান বয়সটা? এটা ভাই একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা একটা এশিয়া হাইবি এশিয়া বীজের একটা বাচ্চা। আমরা বিভিন্ন মানে অনেক দেশে যে বকনাগুলো দেখে থাকি, অনেক মানে বাইরের দেশে অস্ট্রেলিয়া বলেন, ইন্ডিয়ান বলেন, এই বকনার একটা আলাদা একটা সিমটম আছে, এর কোনো লাভই নাই এবং কোনো কোবল নাই, এবং এইখান থেকে স্লিং একদম এইখান থেকে এই পর্যন্ত স্লিং, মাঝখানে হালকা ভারী, পিছের দিকে আবার ভারী। খুবই একটা মানে একটা আদর্শ একটা গাভী হবে, মানে যা বলার মতো না। প্রত্যেকটা বকনা ভালো, তার ভিতরে এই বকনাটা একটা আলাদা একটা সিনটা আলাদা। এটা একটা বিগ সাইজ গাভী হবে ভাই, অনেক বড় সড়ো হবে এবং খুবই একটা জাতের গরু হবে। দর্শক ভাই দেখেন যে পা হাত পা গিরি কেটা কত মোটা মোটা, নেসটাও দেখেন, নেসটা একবারে খাটো, মানে হাঁটুর এই গিরির নিচেই দেখেন নামেনি, এর পশমই মানে গিরি পুন্তু, আর নেসটা দিয়ে একটু আচ্ছা দেখ এই যে নিপল চারটা ঠিক আছে, চার জায়গা একবার আঙ্গুল পর্যন্ত নিপল, জায়গা অনেক সফট ভাই। এই সাইডটা দেখেন পারলে, এই যে এই জায়গাগুলো সবগুলো থাকে না ভাই, এটা এত পাতলা চামড়া, খুবই সফট, স্কিনটা খুব পাতলা ভাই। এটা বিগ সাইজ গাভী হবে, একটা বিগ সাইজ গাভী হবে। 3 নম্বর এটা বয়সটা কেমন হবে? এটার বয়স হবে 11.5 মাসের মতো, 11 মাস প্লাস, 11.5 মাস এর ভিতরে হবে। এই 3 নম্বর এই বকনাটা ভাই দেখেন, এর পাপড়িগুলো তো সাদা এবং মাথার সিমটমটা একটু স্লাগবির মতো, মানে একটা খুবই সুন্দর বকনা ভাই। এর মাথার থেকে শুরু করে এতটা স্লিং, এখানে এতটা স্লিং, এক চিটি কোনো লাভই কমবল না, কোনো লাভই হ্যাঁ 100% এই পার্সেন্ট ভালো হবে ভাই, কোনো কম্বল নাই। 100তে 100 গরু ভাই, এসব গরু মিলানো যায় না ভাই, এসব গরু 210টার ভিতরে একটা ভাই। দামটা কেমন রাখছেন? এটার দাম রাখছি কোনো দর্শক ভাই যদি নেয়, ঠিক আছে, এটা দাম রাখছি আপনার হচ্ছে 1 লক্ষ টাকা। 3 নম্বর বকনাটা 1 লক্ষ টাকা? 1 লক্ষ টাকা। হালকা কিছু অনার করা যাবে, আহামরি না। দর্শক ভাই দেখান জাতমান। তো আমিন ভাই দর্শকদের সাথে যদি কিছু বলতেন। দর্শকদের উদ্দেশ্যে প্রত্যেক সপ্তাহে একটাই কথা বলা, যে যেইখান থেকে নেবেন দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন, যে কোনো রোগ থাকবে না, কোনো অসুস্থ থাকবে না, ঠিক আছে, সম্পূর্ণ সুস্থ থাকবে, এই টাইপের গরু নেবেন। এবং কোন ধরনের গরু নেবেন, যে গরুগুলো আপনাদের হচ্ছে ভবিষ্যতে আপনাদের খামার করার জন্য সর্বোচ্চ একটা উপযোগী বকনা নেবেন, যেগুলো আপনার ভবিষ্যতে দুধ দেবে ভালো, জাতমান ভালো হবে, তার থেকে বাচ্চা হবে, বাচ্চাগুলো ভালো হবে, এই টাইপের আপনারা বকনাগুলো নেবেন। রেডি নেন, আর ছোটো নেন আর বড় নেন, ঠিক আছে। আর একটা কথা বলা, যে আসলে আমরা ছোটো খামারি ভাই, আমাদেরকে মূল্যায়ন করে না দর্শক ভাইরা। যদি আমাদের ঘরে যদি লাইটিং থাকতো ভালো, পরিবেশ থাকতো ভালো, ঠিক আছে, ডুগামুগা ভালো থাকতো এবং বাজার জায়গা ভালো থাকতো, মানে আলোকিত থাকতো, তাহলে এই গরুগুলোই আমাদের দাম দিত। আমরা এখন সর্বোচ্চ ভালো গরু ভাই আনার চেষ্টা করি, কারণ আমরা তো ছোটো খামারি। আমরা যদি এক্সেস গরু কিনি বা যদি মানে হুইটি পাটা করে গরু নিয়ে আসি, ঠিক আছে, আমরা ওই গরুগুলো বেচতে না পারলে আমরা আটকে যাবো, আমাদের পুঁজি কম। এই জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করি যে ভালো গরু কিনা, যেহেতু আমরা 2টা থেকে 4টা গরু কিনি, সর্বোচ্চ ভালো গরু কেনার চেষ্টা করি, যে আমরা যেন বিক্রি করতে পারি, দর্শক ভাইদের যেন ভালো জিনিস দিতে পারি, তাদেরকে যেন তারা যেন উন্নত হয় এই গরুগুলো নিয়ে। তো এতটুকুই বলা, যে আসলে দর্শক ভাই যেখান থেকে নেবে দেখে শুনে নেবে, আমার গরু নিতে হবে তা না, ভালো লাগলে নেবে, না লাগলে না নেবে, কোনো সমস্যা নাই। আর গরুগুলো আশা করি যে আজকের গরুগুলো খুবই ভালো হবে, জাত মান পার্সেন্টের দিকে সব দিক দিয়ে ভালো হবে ভাই। আমিন ভাই সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই।